কি পার্ট 1 দেখা হয়ে গেছে তো? তাহলে আজকের পার্ট 2 তে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, কেননা হান্ডি চিকেনের কমপ্লিট ভিডিও এটাতেই আছে। ভিডিওটা বানানোর প্ল্যান ছিল অ্যাকচুয়ালি সপ্তমীর দিন, মানে হান্ডি চিকেন করবার প্ল্যান ছিল, বাট এটা দশমীরও পরে করতে হয়েছে, কেননা সেই সময় কারোরই রান্না করার মুড থাকে না। তো দশমীর পরে যেদিন ফার্স্ট অর্ডার এলো আমাদের, সেই দিনই আমরা কিন্তু এই হান্ডি চিকেনটার প্রিপারেশনটা করে নিলাম। অবশ্য তার আগে অর্ডার কমপ্লিট করে নিয়েছিলাম, কেন ফার্স্ট প্রেফারেন্স আমার সবসময় থাকে চকলেট। সেটা কমপ্লিট করার পরেই হান্ডি চিকেনের ভিডিও করলাম। তো এরপরে ভাবলাম এটা দিয়ে কী খাওয়া যায়, তো জিরা রাইস সব থেকে ইজি কনসেপ্ট, তাই ভাবলাম জিরা রাইস করে নেওয়া যাক। চলো, তো আজকে জিরা রাইসের সঙ্গে আর কি খেয়েছিলাম সেটাও তোমাদের দেখাবো। বাইরে থেকে কিনে নিয়েছিলাম রুমালি রুটি, কেননা মা রুটি দিয়ে খেতে ভীষণ পছন্দ করে। এই দেখো হান্ডি চিকেনের হাঁড়ি খোলা হয়ে গেছে। আর তাহলে চটপট দেরি না করে আমি হান্ডি চিকেন দিয়ে রুটি আর জিরা রাইস খেতে থাকি। আর তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই ধরনের আরও অনেক ভিডিও নিয়ে আমি বারবার হাজির হতে থাকি। তো প্লিজ সাবস্ক্রাইব। আর এটা হয়েছিল সুপার।